পাখি কোথায় বাসা করছে দেখেন, বারান্দার মধ্যে একটা গাছ আছে টবে, ওই গাছের চিকন একটা ঢালে ওরা বাসা বাঁধা শুরু করছে। এই যে দেখেন পাখিটা আসলে কি পাখি, প্রথমে মনে করছি চড়ুই পাখি, পরে ভাবলাম যে না, চড়ুই পাখি না। আপনার চড়ুই পাখি তো সচরাচর আমরা সবাই চিনি, আর চড়ুই পাখি এরকম জায়গায় বাসা খুবই কম করে, এত খোলামেলা জায়গায়। তো এই যে এবার দেখেন, এটা চড়ুই পাখির সাইজে, তবে চড়ুই পাখি না। এই যে চলে গেছে, দেখতে পাচ্ছেন এই গাছটা।